আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি এতটাই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি যে বর্তমানে যা পরিস্থিতি, কখনো ঠান্ডা কখনো গরম পড়ছে। তো এরকম পরিস্থিতিতে কিন্তু আমাদের ফ্যামিলির সবাই প্রায় অসুস্থ হয়ে পড়ছে। বিশেষ করে বাচ্চারা বেশি অসুস্থ হচ্ছে। তাই এরকম পরিস্থিতিতে বা সারা শীত জুড়ে আপনারা কিভাবে সুস্থ থাকবেন, আপনার ফ্যামিলির সদস্যকে কিভাবে সুস্থ রাখবেন, বয়স্ক থেকে শুরু করে বাসার ছোট সবাই খেতে পারবে আজকের এই রেমেডিটি। আজকে আমি আদা দিয়ে এমন একটি রেমেডি তৈরি করব, সারা বছর সুস্থ থাকতে আপনারা এই রেমেডিটা খেতে পারবেন। এটা ছোট বড় সবাই খেতে পারবে। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে উপকারী মনে হয়, ভিডিওটি লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। তাহলে সবাই দেখার সুযোগ পাবে এবং সবাই সুস্থ থাকতে পারবে। তো আমরা তো হাজার হাজার টাকা দিয়ে বাইরে থেকে ওষুধ কিনে খাই। তো ওষুধ কিন্তু কেনার কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র কষ্ট করে আদা আপনারা একটু এভাবে খেয়ে দেখুন। একদিন বানাবেন, পুরো শীত জুড়ে কিন্তু সুস্থ থাকতে পারবেন। শুধু একদিন একটুখানি কষ্ট করেন আর সারা শীত জুড়ে সুস্থ থাকুন নিজে এবং ফ্যামিলির সবাইকে সুস্থ রাখুন। এমনকি ডায়াবেটিসের রুগীরাও কিন্তু এটা খেতে পারবেন। যাদের ডায়াবেটিস আছে তাদের কিন্তু ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখবে এইভাবে আদা খেলে। পাশাপাশি যাদের অ্যাজমা, অ্যালার্জির সমস্যা আছে, অল্পতেই অসুস্থ হয়ে পড়ে, যাদের শরীরের ইমিউনিটি সিস্টেম কম, তারা কিন্তু এই আদা এভাবে খেতে পারবেন। আদা এমনই একটি জিনিস, আদাতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান যা শরীরের ইমিউনিটি সিস্টেমকে বাড়ায়। আদা হচ্ছে সব অসুখের দাদা। আদা খেলে সারে না এমন কোনো রোগ নেই। অতএব আদা যদি আপনারা খেতে পারেন, আর আজকে আমি যেভাবে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করছি, যেভাবে আমি আদা খেতে বলছি, এভাবে যদি খেতে পারেন তাহলে কিন্তু ইনশাল্লাহ সুস্থ থাকবেন। কিছু কিছু ফ্যামিলি আছে যাদের অ্যালার্জির প্রবলেমটা একটু বেশি হয়ে থাকে। শীতে দেখা যায় তারা ম্যাক্সিমাম সময় সর্দি কাশি জ্বরে ভোগেন। তাদের জন্য কিন্তু খুবই উপকারী আজকের এই ভিডিওটি। তো দেখতে পাচ্ছেন আমি আদাটা এখানে পুড়িয়ে নিচ্ছি, আর সরাসরি চুলায় কিন্তু এভাবে পোড়াতে হবে। তো পুড়িয়ে নিলে আদার খুব সুন্দর একটি ফ্লেভার অ্যাড হবে, পাশাপাশি আদার এই কাঁচা ভাবটাও কিন্তু চলে যাবে। আর আদাটা আমি কিন্তু খুব বেশি পোড়াবো না, উপরের শুধু খোসাটা আমি পুড়িয়ে নিব। তো আদাটা আমি এভাবে পুড়িয়ে নিয়েছি, আর আমি কিন্তু এখানে বেশি করে আদা নিয়েছি। পুরো শীত জুড়ে যদি আপনারা এভাবে আদা রেডি করে রাখেন তাহলে কিন্তু আপনাদের টেনশন থাকবে না। এখন আমি আদার খোসাটা এভাবে ছাড়িয়ে নিচ্ছি। আদার উপরে যে কালো খোসাটা হয়েছে, পুড়ে যে খোসাটা হয়েছে, সেই খোসাটা কিন্তু ছাড়িয়ে নিতে হবে। আমরা কিন্তু শীত আসলে আদা চা খাই এবং শুধু আদাও খেয়ে থাকি। তো কিছুই করার লাগবে না, আপনারা শুধু যদি এটা একবার খেতে পারেন, দিনে কিন্তু একবার খেতে হবে, তাহলেই দেখবেন সারা শীত জুড়ে আপনাদের কিন্তু কোনো ওষুধ কেনা লাগবে না। ঠান্ডাজনিত বা অ্যালার্জিজনিত কারণে কোনো রকম ওষুধ কিন্তু কেনা লাগবে না। তো দেখুন আমি কিভাবে আদাটা পরিষ্কার করে নিচ্ছি। ঠিক এভাবে আপনারা আদাটা পরিষ্কার করে নেবেন। তো আদাটা পরিষ্কার করে নেওয়ার পরে আমি আদাটা টুকরো টুকরো করে কেটে নিব। তো পরিষ্কার করার পরে আপনারা অবশ্যই আদাটাকে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেবেন। আর আমি আগেই বলেছি একদিন একটু কষ্ট হবে, কিন্তু সারা শীত আপনারা সুস্থ থাকতে পারবেন। তো এখন আমি এভাবে টুকরো টুকরো করে আদাগুলোকে কেটে নিচ্ছি। তো কেটে নেওয়ার পরে আমি আদাটাকে একটি ব্লেন্ডার জারে ভরে নিব এবং আদাটাকে ব্লেন্ড করে নিব। অবশ্যই কিন্তু ব্লেন্ড করে নিতে হবে। আপনারা যদি ব্লেন্ডারে ব্লেন্ড না করেন সেক্ষেত্রে কিন্তু পাটায়ও পিষে নিতে পারেন। যেভাবেই হোক আদার একটি পেস্ট তৈরি করতে হবে। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, শুধু আদাটা যেন ঠিকঠাক মতো পেস্ট করা হয় তার জন্য। এবারে আমি এই আদাটা একটি প্যানে ঢেলে নিচ্ছি। আপনারা নন স্টিকের প্যান ব্যবহার করবেন, তাহলে কাজটা করতে সুবিধা হবে। নর্মাল কড়াইও হবে, কিন্তু নন স্টিকিতে হলে আপনাদের এটা সুবিধা হবে এই কারণে যে এটা লেগে যাবে না। এখন আমি এর ভিতরে অ্যাড করব গুড়। তো আপনাদের বাসায় অবশ্যই গুড় আছে, যদি গুড় না থাকে সেক্ষেত্রে আপনারা চিনি ব্যবহার করতে পারেন, তাতেও সমস্যা নেই। তবে গুড় কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো, আপনারা গুড়টা ব্যবহার করবেন এবং গুড়টা ব্যবহার করলে যেটা হবে টেস্টটাও কিন্তু আরও বেশি হবে। তো দেখুন আমি এখানে গুড়টা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে আমি আরও দুটো জিনিস অ্যাড করব।
যা কিনা আমাদের ঠান্ডার জন্য খুবই উপকারী। সেটা হচ্ছে 1 চামচ ঘি, আর অ্যাড করব কয়েকটা লবঙ্গ। তো লবঙ্গ আমি এখানে সরাসরি দিব না, আমি লবঙ্গগুলো গুঁড়ো করে নিব। আপনারা চাইলে রোদে শুকিয়ে এটা গুঁড়ো করে নিতে পারেন, আবার যদি চান এটা গরম করেও গুঁড়ো করে নিতে পারেন। তো দেখুন আমি এখানে দিয়ে দিচ্ছি এই লবঙ্গ গুঁড়োটা। এবারে আমি এর ভিতরে দিয়ে দিব সামান্য একটু বিট লবণ। বিট লবণ কিন্তু আমাদের ঠান্ডার অনেক উপকারে আসে, আর বিট লবণটা দেওয়ার কারণে হচ্ছে এর টেস্ট কিন্তু অনেক বেড়ে যাবে। যেহেতু বাচ্চারা খেতে চাইবে না, তাই ওদের খাওয়ানোর জন্যই কিন্তু এখানে বিট লবণ সামান্য একটু ব্যবহার করবেন। তাহলে এর টেস্টটা এতটাই ভালো হবে যে বাচ্চারাও খাবে। আর এটা বাচ্চা থেকে শুরু করে বাসার বয়স্ক পর্যন্ত সবাই খেতে পারবে। আর সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি, এখানে কোনো রকম কেমিক্যাল ব্যবহার করা হচ্ছে না বিধায় এটা কিন্তু সেফ। এখন দেখুন এটা হয়ে গেছে। যখনই দেখবেন যে এরকম প্যানের থেকে উঠে আসছে, লেগে যাচ্ছে না, তখন বুঝবেন এটা হয়ে গেছে। নর্মাল কড়াতেও হলে এরকম যখন উঠে আসবে তখন জানবেন হয়ে গেছে। এবারে এটা আমি আলাদা পাত্রে উঠিয়ে নিচ্ছি। তো পাত্রে উঠে নেওয়ার আগে আমি পাত্রে সামান্য একটু তেল অথবা যদি ঘি থাকে ঘি মাখিয়ে নেবেন, তারপরে এভাবে পাত্রটা ঢেলে নেবেন। ঢেলে নেওয়ার পরে যখন এটা ঠান্ডা হয়ে যাবে, আপনাদের খাওয়ার সুবিধার্থে ছোট বড় গোল গোল শেপে বা লাড্ডুর মতো বা হচ্ছে কোনো ট্যাবলেটের মতো ছোট ছোট শেপে তৈরি করে নেবেন। দেখুন ঠিক আমি এইভাবে গোল গোল করে তৈরি করে নিচ্ছি। এটা আপনারা সারা বছর খেতে পারবেন, কোনো রকম নষ্ট হবে না। আপনারা বাইরে রেখে খেতে পারবেন, ফ্রিজে রাখার কোনো প্রয়োজন পড়বে না। তো আমি এখানে ছোট সাইজও তৈরি করছি, বড় সাইজও তৈরি করছি, মিডিয়াম সাইজও তৈরি করছি। আপনাদের বাসায় যদি ছোট বাচ্চারা যদি খায় সেক্ষেত্রে ছোটটা দিবেন, আর বড়রা যদি খায় সেক্ষেত্রে বড়টা দিবেন। তো এভাবে আপনারা যদি প্রতিদিন একটি করেও খেতে পারেন তাহলে কিন্তু সারা শীত জুড়ে সুস্থ থাকতে পারবেন। আর অনেকে বলতে পারেন কেন এটা খেলে সুস্থ থাকবো, কারণ এখানে যে ইনগ্রিডিয়েন্টগুলো ব্যবহার করা হয়েছে সবগুলোই কিন্তু ঠান্ডার জন্য খুব উপকারী। আর প্রতিদিন আপনাদের আদা চা খাওয়া বা এটা সেটা খাওয়ার কোনো ঝামেলা থাকবে না। আপনাদের শরীরের ইমিউনিটি সিস্টেম বাড়ানোর জন্য, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য অবশ্যই এটা ট্রাই করুন। দেখবেন এই শীতে আপনাদের আর হাজার হাজার টাকা খরচ করে ওষুধও কেনার লাগবে না, আর ডাক্তারের কাছেও যাওয়া লাগবে না। তারপরে এটা যখন হালকা হালকা শুকিয়ে যাবে, আপনারা এরকম একটি পরিষ্কার কৌটোতে ভরে রেখে দিবেন। বাইরে রাখবেন, ফ্রিজে রাখার দরকার নেই। প্রতিদিন একটা করে খাবেন, বাসার সবাই খাবেন, দেখবেন কতটা সুস্থ থাকেন। আর এই কৌটোটা অবশ্যই পরিষ্কার হতে হবে, এর ভিতরে কোনো রকম যেন পানি না থাকে। তো দেখুন আমি এবার কৌটোর মুখটা আটকে দিচ্ছি। এবার আমি এটা রেখে দিব, আমার সারা শীত আর কোনো টেনশন থাকবে না। তো সবাই ভালো থাকবেন, আমি চলে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।